নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, যাদের ডাস্ট অ্যালার্জি আছে বা পোলেন থেকে অ্যালার্জি আছে, যাদের এই ডাস্ট বা পোলেনের সংস্পর্শে এলে বা ঠান্ডা বাতাসের সংস্পর্শে এলে সঙ্গে সঙ্গে হাঁচি কাশি শুরু হয়ে যায়, নাক থেকে চোখ থেকে অনর্গল ঝরঝর করে সর্দি পড়তে থাকে, তাদের জন্য ডক্টর র্যাকোয়েক কোম্পানির তৈরি একটি পেটেন্ট ড্রপ R84 ড্রপ আপনারা ব্যবহার করুন। 10 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে 3 বার আপনাদের এই ডাস্ট অ্যালার্জি, পোলেন অ্যালার্জি বা কোল্ড অ্যালার্জি পুরোপুরি ঠিক হয়ে যাবে এবং আপনাদের সর্দি কাশি, হাঁচি, চোখ থেকে নাক থেকে জল পড়া এই সমস্যাগুলিও পুরোপুরি ঠিক হয়ে যাবে। আপনারা মেডিসিনটি 2 থেকে 3 মাস ব্যবহার করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন।